হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ হচ্ছে স্যাটারডে অ্যান্ড তোমরা দেখে বুঝতে পারছো সকাল সকাল কেন আমি এরকম সেজে গুজে রেডি হয়ে চলে এসেছি ব্লগ বানাতে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা জায়গায় পুজো দিতে। অ্যাকচুয়ালি আমরা মা বেসিক্যালি একটা জায়গায় মানত করেছিল আমার ব্যাপারে, তো সেখানেই আর কি মানত পূরণ হয়েছে স্বাভাবিকভাবেই। তো সেটাই আর কি পুজো দিতে যাচ্ছি আমি, মা, বাবা সবাই। দেখাবো কিভাবে যাচ্ছি ওখানে, কি পুজোর সব প্রসিডিওর সব দেখাবো। সো দেখতে থাকো। সকালের শুরু থেকেই ছিল বৃষ্টির ওয়েদার। আমরা যখন স্টেশনে গেছি তখন বৃষ্টি হচ্ছিল না থ্যাঙ্কফুলি, বাট মেঘ কিন্তু করেছিল। মানে দেখতেই পাচ্ছ আকাশ পুরো কালো হয়ে আছে, মনে হচ্ছে এক্ষুনি জোরে বৃষ্টি নামবে। তার মধ্যেই আমাদের গন্তব্যস্থানে যাওয়ার ট্রেন চলে এসেছে। তোমরা কি কেউ বুঝতে পেরেছো ট্রেনটা কোথায় যাচ্ছে? যদি বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কমেন্টে এটাও জানিও যে আমার মতন কার কার ট্রেন জার্নি করতে ভালো লাগে। আমার তো ট্রেন জার্নির সব থেকে বেস্ট পার্ট লাগে বাইরের সিনারিটা দেখার, এত সুন্দর লাগে। অ্যান্ড সঙ্গে যে দুলতে দুলতে যাওয়া, আহা, আমি তো ঘুমিয়েই পড়ি, একটা ছোট্টখাটো ন্যাপ নিয়ে ফেলি। তো এবার বলেই দিই, আমরা যাচ্ছি বজবজ। তো বজবজ স্টেশন থেকে বেরিয়েই তোমরা অটো পেয়ে যাবে। আর কালী মন্দিরে যাওয়ার জন্য তোমাদেরকে অটো রিজার্ভ করতে হবে, কারণ ওখানে অটো নর্মালি যায় না। এখানে বজবজে এসে দেখি এরকম সাংঘাতিক জল জমেছে। আমার বাড়ির দিকে এত জল জমে না সাধারণত, বাট এখানে খুব সাংঘাতিক জল জমেছে। মানে যে হেঁটে যাব সেটারও উপায় ছিল না। তোমরা যদি কখনো এই কালী মন্দিরে আসো তাহলে তোমরা হেঁটেই চলে যেতে পারবে, কারণ হচ্ছে মন্দির থেকে স্টেশনের হাঁটা পথ। আমাদের উপায় ছিল না, তাই আমরা অটো রিজার্ভ করে নিয়েছিলাম। আর অটো রিজার্ভের ভাড়া হচ্ছে মাত্র 60 টাকা। তো কেউ যদি তোমাদেরকে বলতেই পারে যে 100 টাকা, বাট কখনোই না, মাত্র 60 টাকায় কিন্তু ভাড়া। আর দেখতে দেখতেই চলে এলাম আমাদের মা কালীর মন্দিরে। মন্দিরের পাশেই হচ্ছে গঙ্গার ঘাট, দেখালাম ভিডিওতে। আর এসেই মা ওখানে ফুল কিনছে। ফুল কিনতে কিনতে ওখানে যে বিক্রি করছে সে ভদ্রমহিলা আমাদেরকে মন্দিরের কাহিনী শোনাচ্ছিল। মন্দির কত বছরের পুরনো, মন্দিরের পুরনো ইতিহাস সবটা তোমরা শুনতে পারবে। এই মন্দিরটা কত বছর পুরনো? 500 বছর হ্যাঁ, আগেকার মন্দির। আচ্ছা, খুব জাগ্রত শুনেছি। আর মাও জানতো। হ্যাঁ, ভীষণ জাগ্রত। মা তো পাথরের মূর্তি। পাথরের মূর্তি? আচ্ছা, হয় পাথরের মূর্তি কোথায়? আমি ভেতরে ঢুকবো, প্রথমবার আসছি এখানে। মা এসেছিল আগে, এসে মানত করে গেছিল। হ্যাঁ, রাজবাড়ির ঠাকুর। রাজবাড়ির ঠাকুর। রাজা যখন হ্যাঁ হচ্ছে হ্যাঁ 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 মারা যাওয়ার আগেই হ্যাঁ, মন্দিরে দিয়ে দেয়। আচ্ছা, তারপরে দিয়ে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, মা জাগ্রত মন্দির বা খুকুমণি। আচ্ছা, খুকুমণি। খুকুমণি মায়ের নাম। হ্যাঁ, এই তো ঢুকবো এবারে। মন্দিরে ঢুকলাম। মন্দিরটা তো ভেতর থেকে ভীষণই সুন্দর, তোমাদেরকেও দেখাচ্ছি। ভেতরটা অনেক বড় জায়গা আছে। এই যে লম্বা যে খালি জায়গাটা আছে, এখানে প্রত্যেক অমাবস্যাতে ভোগ বিতরণ হয়। আমি মন্দিরের কর্তৃপক্ষদের থেকেই এটা শুনেছি। এবারে পুজো দেওয়ার জন্য যখন ভেতরে ঢুকলাম, ঢুকে মায়ের মূর্তিটা, মানে যে পাথরের মূর্তিটা যা আছে, ওটা দেখে এত সুন্দর লেগেছে। মানে যারা সামনে থেকে দেখবে এই মন্দিরে মাকে, তারাই বুঝতে পারবে সত্যি তাই। পুরো মনে হচ্ছে যেন মা পুরো জীবন্ত, মানে দাঁড়িয়ে আছে। অপূর্ব এই দৃশ্যর সঙ্গে যে মাকে যে বেনারসি শাড়িটা পরিয়েছে, কি সুন্দর প্লিটস করে পরানো, মানে এত মিষ্টি লাগছে শাড়িটা। আমি যেহেতু প্রথমবার এসেছি, আমার মা এর আগে কয়েকবার এসেছিল, তাই মা আমার মতন এতটা এক্সাইটেড ছিল না। মানে আমি তো দেখেই যাচ্ছি, আমার এত সুন্দর লাগছিল। এরপরে পুষ্পাঞ্জলি কমপ্লিট করে আমরা চলে গেলাম মন্দিরের মধ্যেই যে বাকি ঠাকুরের মন্দির আছে সেগুলো দেখতে। প্রথমেই চলে গেছিলাম বড় ঠাকুরের মন্দিরে পুজো দিতে, যেহেতু সেদিন ছিল শনিবার, অ্যান্ড শনিবার হচ্ছে বড় ঠাকুরের দিন, তোমরা সবাই জানো সেটা। আমাদের এদিকে যে বড় ঠাকুরের মন্দিরগুলো আছে, সেখানে এরকম কেতু, মঙ্গল, যত গ্রহ আছে, এরকম যে আলাদা মূর্তি স্থাপিত আমি দেখিনি। আমি এই প্রথমবার দেখছি যে সব গ্রহের যে দেবতা আছে, সে দেবতাদের মূর্তিও স্থাপিত আছে। শুক্র গ্রহ থেকে শুরু করে বৃহস্পতি, বুধ, কেতু, রাহু সবই আছে দেখলাম এখানে। তারপরে পুজোর পরে মাও একটু আরতি দিয়ে দিল ঠাকুরকে, সঙ্গে আমিও দিয়ে দিলাম, যেটা আমার সব থেকে ফেভারিট পার্ট। অ্যান্ড সত্যি কথা বলতে আমার খুব ভালোই লাগে
লাগে, বাড়িতেও আমি আরতি দিয়ে থাকি, আমার সত্যিই খুব ভালো লাগে আরতি দিতে। তারপরে গিয়ে দেখি এখানে রাধা কৃষ্ণের মন্দির। অ্যান্ড যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো বা ইনস্টা ফেসবুকে ফলো করো তারা জানোই যে আমি ভীষণই কৃষ্ণ ভক্ত। আমার বাড়িতে ছোট গোপালও আছেন, আমি রাধা কৃষ্ণের মন্দির দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমি ছুটে চলে যাই। সঙ্গে দেখলাম গন্নু বাবারও মন্দির, ওখানেও একটু আরতি দিয়ে দিলাম, দিয়ে চলে গেলাম গঙ্গার ধারে। অ্যান্ড গঙ্গার ধারে যাওয়া মানেই হচ্ছে গঙ্গার জল নেওয়া, সঙ্গে গঙ্গার জলও নিয়ে নিলাম বাড়ির জন্য। নিয়ে যখন এবার মন্দিরে ঢুকে বসেছি, ওমা হঠাৎ দেখি এরকম মুষলধারে বৃষ্টি আর ঝড়। কাকে বলে, মানে এত সাংঘাতিক বৃষ্টি, মানে ঠিক বেরোনোর ঠিক কিছুক্ষণ আগেই এরকম বৃষ্টি শুরু হয়ে গেল। এমন জোরে বৃষ্টি এসছে, কিছুক্ষণ পরেই দেখছি পুরো কালো কুচকুচে হয়ে গেছে, মানে অন্ধকার, মনে হচ্ছে দেখে যেন সন্ধে হয়ে গেছে, এতটাই অন্ধকার। করে সাংঘাতিক জোরে বৃষ্টি পড়ছে, যার জন্য আমরা আটকে গেছি, মানে আর বেরোতেই পারছি না, এতটাই জোরে বৃষ্টি। তোমাদেরকে এখানে দেখালাম, মানে ভীষণ জোরে বৃষ্টি পড়ছে, মানে এমন অবস্থায় যে পুজো কমপ্লিট হয়ে গেছে, তারপরে মুষলধারে তিনজনের জন্য একটা ছাতা নিয়ে বেরিয়েছি, তাড়াহুড়োয় ভুলে গেছে ছাতা আনতে, দিয়ে যার জন্য বসে পড়েছি, পুরো আটকে গেছি, এতটাই জোরে বৃষ্টি পড়ছে, ভীষণ জোরে বৃষ্টি। তোমাদেরকে একটু দেখালো, কিন্তু আলটিমেটলি পুজোটা তো ভালো হয়েছে, ব্যাস এটাই হলো মেইন ব্যাপার। তো শেষ মুষলধারে বৃষ্টিটা শুরু। তারপরে যে আকাশের এই দৃশ্য দেখে মনে হচ্ছে যেন গঙ্গার যে ঢেউ সেটা এক্ষুনি মন্দিরের ভেতরে ঢুকবে, এমন সাংঘাতিক জোরে বৃষ্টি, আর পুরো কুচকুচে কালো হয়ে অন্ধকার হয়ে গেছে। এই বৃষ্টিটা চলেছে প্রায় কয়েক ঘন্টা ধরে টানা, যার ফলে অনেকটা জলও জমে গেছিলো, আর ভিডিও করতে পারিনি। অ্যান্ড আমরা প্রায় 3-4 ঘন্টার জন্য মন্দিরে আটকে গেছিলাম, এতটাই জোরে বৃষ্টি। এই করেই আজকের ব্লগটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো ব্লগটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন দেখছো এই চ্যানেলে, অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, এরকম নতুন নতুন ব্লগস দেখার জন্য। আমার মেকআপ টিউটোরিয়ালস অ্যান্ড আমাদের আরেকটা চ্যানেল আছে যেটা হচ্ছে খাদ্যবাহার, সেখানে আমরা সব রান্নার ভিডিওস পোস্ট করে থাকি। চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। অ্যান্ড আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।